ডিজে বাপি দু শাইক নম্বর পোল করে বলি আর ছোট করে একটা ফটো লিখে নেব মা বিশ মাস বাদ তুমি ভালো আমি এক এক করে ফটো লিখে নেব ও আমার হরি দে এ কি লাগে গো হো মাসি বলো না হ্যাঁ মা দে অটুট দে ও কি লাগে মাতমা বলো এ হারি লাগে আর ছড়া লাগে মা राधे लागे वसीबा बोलो नया माने यो राधे ओ माय हाले लागे मासीमा बोलो नया माधी ओ राधे लागे वसीबा बोलो नया माने यो राधे ओ माताऊ लागे अरे दाऊ लागे माबे ओ यार ओला लागे छोटकी ओ राधे ओ बोलो नया माधे ओ राधे लागे वसीबा बोलो नया माधे ओ राधे ओ मा खामला फूले रे माला लागे छनो ओ हारी उनोने गाए ओ राधे लागे वसीबा बोलो नया माधे ओ राधे ओ माया रे कही की लागे मासीबा बोलो नया माधे ओ राधे की लागे मसीबा बोलो नया माधे ओ राधे ओ मा चीनी लागे अरे संदे लागे मा ओ यारे लागे बात आछा ओ राधे की लागे मसीबा बोलो नया माधे ओ राधे ओ माया रे लागे मसीबा आगे मछी मलो नया माने यो रंधे उमा हमला फूले रे माला लागे छनो ओ हरी उनोने गाए ओ रंधे यो किला आगे मछी मलो नया माने यो रंधे মায়ের পূজা আগে দিবি তারপর তোর ছয় ছেলেকে আগে খেতে দিবি দেব মা দেব তারা প্রতিবেশীকে নিমন্ত্রণ দিলে ওমা তোর রাজবাড়ির মঙ্গল হবে তারা যদি আসে ওমা ভক্তি ভাবে অন্যের থালা ধরে কোলে ধরে দিলে বেশ মা বেশ ও গো মা ও গো জননি আমি তো জানি না রন্ধন পূজা করতে তুমি বলে গেছো আমি রন্ধন পূজা করবো মা তোমার কথা মতো মা গো যাবার সময় একটি মা আমাকে প্রাণে ভরে আমাকে আশীর্বাদ দিয়ে যাও মামা ওরে শোনো না
আমি তোর এই আশীর্বাদ দিয়ে গেলাম, তোর রাজবাড়ির মধ্যে অমঙ্গল খো, রাজবাড়ির মধ্যে অমঙ্গল খো, রাজবাড়ির মধ্যে অমঙ্গল খো। আমার যাই গো মা, আমি আর বসবো না ওমা, আমি আবার আসবো। তুই যেদিন হতে রন্ধন পূজা করবি গোমা, আমি প্রভাতে তোর বাড়ি আমি পান্তা ভাত খেতে আসবো। মাসিমা, হ্যাঁ মা, এই যে বড় আনন্দের কথা, আমি যে রন্ধন পূজা করবো অতি যত্ন করে, আমার বাড়ি এসে তুমি পান্তা খেয়ে যাবে মা। এসো মা, এসো আমার বাড়ি, আবার তুমি কাল প্রভাতে এসো মা। তোমার শোনোগা বলো মা, একটা কথা ভুলে যাই গোমা, বলে যাও মা, বলে যাও। রাজবাড়ির মধ্যে রন্ধন পূজা করবি ওমা, তোর স্বামীকে কোনো দিনের জন্য জানাবি না, তাহলে অমঙ্গল দেখা দেবে। না বাবা, আমার স্বামীকে আমি জানাবো না মা, আমার স্বামীকে আমি না জানিয়ে আমি যে রন্ধন পূজা দেবো মহলের মধ্যে মা। ওমা যাই গোমা, যাই, এসো, আবার আসবো গোমা তোর বাড়িতে প্রভাতে। এসো মা, এসো কাল প্রভাতে আমার ভবনে এসো মা, আমার কথা যেন ভুলে যাও না, এ হত ভাই বঞ্চিত কথা যেন ভুলে যাও না মা, ভুলে যাও না মা, ভুলে যাও না। ওরে বাপ দারি, বলো মা, আমি যে রন্ধন পূজা করব, ওই নারকল বেড়ে হাট হতে বাজার করে এনে দাও বাবা। আমার বাজার করে নিয়ে এসছি মা, দারের দারি বাজার করে এনে দিয়েছিল সনকারি হাতি। সনকা, রন্ধন পূজা জোগাড় করেছিল রন্ধনের শালে, রন্ধন পূজা করতে বসে মা মা সেই রন্ধনের শালে। ও রন্ধন করি রন্ধন করি গো সোনা কাটে রন্ধন করে রন্ধন করে রন্ধন করে সোনা কমে রন্ধন করে রন্ধন করে ওই তো সনকা বেনিনি আমার কথা মতো রাজবাড়ির মধ্যে রন্ধনা পূজা করেছে, ভাত ভাঞ্জনে ডাক দিয়েছে, তাহলে এই তো হলো সুবর্ণ সুযোগ। ওরে পাপিষ্ঠ চন্দ্রধর, এই মার যাবি কোথায়? না না, আমি তোকে ছাড়বো না, তুই আমায় মা বলে ডাকলি না, একবার পুষ্পানে জ্বলি দিলি না, বারে বারে লাঞ্ছনা গঞ্জনা কতই নামাই দিলি,
তাহলে তোকে ছাড়বো না বর্ষবুড়ি নাগ নাগিনীর বিষ নিয়ে যাবো সাধের চম্পক নগরে ভাত ব্যঞ্জনের মধ্যে দেব তোর ছয় ছেলে খেতে খেতে প্রাণে নাচ হবে আর কাতর কণ্ঠে তখন আমার দেবে আমার মন সাজা ননি গো আরে নাগের গরল তোলে আমার মন সাজা ননি গো নাগের গরল যন্ত্রমক্ষে কিছু দিল পায়া ছেড়বি করে গো নাগের গরল তোলে আমার মন সাজা ননি গো নাগের গরল ভূতি নাগে কিছু দিল তোমার মেন্দনে গো নাগের গরল তোলে আমার মন সাজা ননি গো বোলার বিষ দিল হাজার অভি করে গো নাগের গরল তোলে আমার মন সাহায্য ননি গো নাগের গরল ও মা ধুচি বোলার বিষ দিল উম্র রোগ মেন্দনে গো নাগের গরল তোলে আমার মন সাহায্য ননি গো নাগের গরল ও মা কাল্লা গিনি বিষ দিল কাল কচুট মেন্দনে গো নাগের গরল তোলে আমার মন সাহায্য তাই তো আমি যে সারা রাত্র ধরে যে রঙ্গন পূজা করেছি অতি যত্ন করি আমার রাজ্যের মঙ্গল কামনা ফিরবি ছটি ছেলে সুখে রবে আমার পূজাবাসী তারা সবাই সুখে হবি আমি পাড়া
छोट भाई तो देखते क्यों बाबा आसबें अभिमान कर मायर उपरे বেশ বাবা বেশ তোরা বস আমি তোদের এখনই খেতে দেব এই নাও বাবা আমি তোমাদের জন্য পাল্টাই নিচ্ছি বাবা তোমরা খেতে বসো এই বড় মাছের মাথা আমি খাবো ওমা শোনো মা আমাদের তো খেতে দিলে আমাদের জল দাও এই রে বাবা जल दी भूले गई ठीक है जल देव बाबा आज आज बाबा कलसी तो जल नहीं बाबा मागो सन्तान दर खेते दिए कलसी जल ना थकले अमंगल है बाबा कलसी जल छा स्मरण छो ना बाबा तई बोल उन्नी पुत्र सरोवर घाटे जाब तरा तरह फिर से हाथ कर जले देव লোকমুখে শুনে আছে কোনদিন মা কোন সন্তানের খেতে দিয়ে কোনদিন জল আনতে যেতে নেই তাতে যে মৃতদেহ দেখতে হয় ও তো মা তুমি যে চলে যাবে আমরা কেমন করে থাকবো মা ওরে পুত্র গন্ডি মাগো আমি যে মা আমার মতের কোন মায়না হউ না যে সন্তানদের কোলে ভাত ধরে দিয়ে জল আনতে যেও না তোমরা জলের ঘাটে তাহলে মা তাই বলছিলাম বাবা আজ আমার যে স্মরণ ছিল না বাবা স্মরণ ছিল না আমি সরোবরে ঘাটে যাব আমি এক কলসি জল নিয়ে এসি আমি তোমাদের হাত উত করার জন্য জল খেতে দেব মা বেশ মা তুমি তারা করে এসো ওরে বাবা তৎক্ষণাৎ আমার এই অঞ্চল দিয়ে তোদের হাত মুছে দিয়ে যাই বাবা তোমরা রাগ করো না বাবা রাগ করো না আমি যাব আর আসবো আমি যাব আর আসবো বাবা তোমরা কেঁদে থাকো বাবা আমি যাব আর আসবো।